আপনার তাহলে মেইন কষ্টটা হচ্ছে যে আপনার আ নাকের গোড়া থেকে শুরু করে এদিক দিয়ে একটা ব্যথা অনুভব হয় নাকি? এদিক দিয়ে ব্যথা অনুভব হয়। ব্যথা অনুভব হয়, এই মাঝে একটা মধ্যে এটা প্রবলেম বললেন। জি, নাম্বার ২ হচ্ছে যে মাথা ব্যথার প্রবলেমের কথা প্রবলেম বললেন। জি। নাম্বার ৩ হচ্ছে যে আপনার ঘুমের মধ্যে মারাত্মক নাক ডাকেন নাক ডাকেন এবং মারাত্মক। ঘুমের মধ্যেও মাথা ব্যথা করে। জি, ঘুমের মধ্যে মাথা আর ঘুমের মধ্যে দম ছাড়তে কষ্ট হয়, রাইট? জি, আচ্ছা। দিনের বেলায় কি এরকম মনে হয় যে সারাক্ষণ একটা ঝিমুনি, ঝিমুনি ভাব, জি স্যার, জি স্যার, একটা লেথার্জিক মানে জি শরীরে স্যার। কোনো এনার্জি মানে নেই। এনার্জি পাচ্ছেন না। জি স্যার, ভেতরে একটা কেমন একটা ঝিমুনি, ঝিমুনি ভাব। জি স্যার, এরকম মনে হয়? জি স্যার। This is called the আসলে obstructive sleep apnea. মোহাম্মদ শাহিন 36 ইয়ার্স ওল্ড। আপনার হোম ডিস্ট্রিক্ট কি কুমিল্লা? জি, আচ্ছা, আচ্ছা। কি কুমিল্লা থেকে আসলেন? জি স্যার, কুমিল্লা থেকে আসছি। কি কাজ করেন আপনি? আমি স্যার প্রবাসী, একজন মালয়েশিয়ান প্রবাসী আমি। ও, মালয়েশিয়াতে থাকছেন। জি স্যার। বাংলাদেশে আসলেন কবে? আমি বাংলাদেশে আসলে আসছি ২৮ তারিখ। আর মূলত আমার কিছু প্রবলেম নিয়ে, শারীরিক প্রবলেম নিয়ে আপনার কাছে চিকিৎসার জন্য আসছি মূলত আমি। আচ্ছা, আচ্ছা। আমি আপনার ভিডিও দেখেছি একজন মহিলা, ওই মহিলার সাথে আপনি যে বিহেভ বা যে ল্যাঙ্গুয়েজ গুলো ইউজ করেছেন, আমি তখন ভিডিওতে দেখছি যে ওর মনে হয় যে 50% সুস্থ হয়ে গেছে অনলি ফর ইউর ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কোঅপারেশনে। আমার কাছে মনে হয়েছে, তখন আমি বলছি যে আসলে আমারও তো একটা চিকিৎসা দরকার। আমি এই চিকিৎসাটার জন্য অনেকদিন ধরে, এই পেইনের কারণে অনেকদিন ধরে ভুগতেছি। তো আমি দেশে আসলাম। আমি আসার পরে ট্রাই করতেছি আপনার কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। আমি দেশে ভাবছিলাম ওখান থেকে অ্যাপয়েন্টমেন্ট, কিন্তু আসলে সম্ভব হয় নাই। পরে আসার পরে আমি আমার ওয়াইফের সাথে আলাপ করে পরে আপনাকে ফোন দিলাম, কাস্টমার কেয়ারে ফোন দিলাম, রিকোয়েস্ট করে বললাম যে আমি একজন প্রবাসী, অনলি ফর স্যারের ট্রিটমেন্ট নেওয়ার জন্য আসছি, আমাকে কিভাবে তখন ওরা বললেন না, প্রবাসীদের জন্য তো আমাদের একটা আছে, আমাদের একটা শিডিউল আছে, ওই শিডিউলে আপনি দেখাতে পারেন। দ্যাটস ট্রু। আসলে হচ্ছে কি যে মানে বিভিন্ন দেশের নাগরিকরা আসছেন আমাদের কাছে। বাংলাদেশিরা তো আসছেনই। অন্যান্য দেশের নাগরিকরাও আসছেন এবং আমি প্রবাসী ভাইদের জন্য, বোনদের জন্য একটা স্লট রেখেছি যে এট লিস্ট তারা যাতে বঞ্চিত না হয়। দেশের মানুষ তো আজ বাদে কাল দেখাতে পারবে। বাট অনেকে হয় কি যে উইথআউট এনি নোটিসিং যে তারা প্লেনের টিকেট কেটে ইভেন রিটার্ন টিকেট কেটেও আসে একবারে। জি, সো তাদের জন্য আমরা একটা কনসিডারেশন রেখেছি, একটা কোঠায় রেখেছি, বিদেশি কোঠা। সো আপনি সেই কোটার মধ্যে পড়েছেন। আর ফাইনালি আপনি এসেছেন। আমি এখন পুরো দায়িত্বটা নিতে চাই আপনার। আপনার কি সমস্যা মানে সেগুলো শুনতে চাই এবং আপনার কষ্টগুলোকে দূর করার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব। আপনি আমার সঙ্গে শেয়ার করেন। কি, কি কষ্ট হয় আপনার? স্যার মূলত আমি আজ থেকে ১৬ মাস আগে আমি একটা আইসক্রিম খাই। একটা আচ্ছা। আইসক্রিম খাওয়ার পরে আমার মনে হয়েছে যে আমার দাঁতে পেইন। হুম, হুম। তারপরে ১ দিন ২ দিন দেখলাম যে কমে না। পরে আমি ওখানে একটা ডেন্টিস্টের কাছে গেলাম। ডেন্টিস্ট পরে আমাকে অনেক আ করলো, কম্পিউটারে কিভাবে চেক করছে। করার পরে আমাকে একটা ভিডিও দিল। উনারা বলতেছে যে তোর দাঁতে কোনো, মানে আমার দাঁতে কোনো পেইন নেই, কোনো প্রবলেম নেই, দাঁত সব ঠিক আছে। বলল যে এখান দিয়ে আমার একটা মোটা রগ, মানে মানে কি বলে এটাকে, হাড়, হ্যাঁ, এই দিক দিয়ে মোটা হয়ে আছে। পরে আমাকে একটা সিডি দিল যে দেখ, এইটা নিয়ে তুমি এটা দেখাতে পারো তোমার দেশের ডাক্তার অথবা ওই দেশে। তো আমি ওখানে ভয় পাইছি আর কি, যে এটা কি হয়। পরে তখন থেকে আমি ভাবছি যে দেশে আসবো। পরে ওনারা বললো যে তোর নাকে সম্ভবত এখানে ব্যথা আছে। পরে এটা থেকে এখন আমি রাত্রে যখন ঘুমাই, আমার নাকের এত বেশি শব্দ হয়, আমার পাশে কেউ ঘুমাতে পারে না। আর দ্বিতীয়টা হচ্ছে যে মানে যারা ঘুমায়, কেউ যেমন আমার ওয়াইফ, সে তো আমার পাশেই থাকে। তো সে মাঝে মধ্যে বলে মানে যে আসলে আমার তো ডিস্টার্ব হয় না, কিন্তু তোমার শ্বাস মনে হচ্ছে যে বন্ধ হয়ে যায়, মানে এতটা। আর একটা প্রবলেম হচ্ছে যে আমার ঘুমের মধ্যেও মানে মাথা ব্যথা করে। আপনার তাহলে মেইন কষ্টটা হচ্ছে যে আপনার নাকের গোড়া থেকে শুরু করে এদিক দিয়ে একটা ব্যথা অনুভব হয় নাকি? এদিক দিয়ে ব্যথা অনুভব হয়, এই একটা প্রবলেম বললেন। নাম্বার ২ হচ্ছে যে মাথা ব্যথার প্রবলেমের কথা বললেন। নাম্বার ৩ হচ্ছে যে আপনার ঘুমের মধ্যে মারাত্মক নাক ডাকেন এবং ঘুমের মধ্যেও মাথা ব্যথা করে। জি, ঘুমের মধ্যে। আর ঘুমের মধ্যে দম ছাড়তে কষ্ট হয়, রাইট? আচ্ছা। দিনের বেলায় কি এরকম মনে হয় যে সারাক্ষণ একটা ঝিমুনি, ঝিমুনি ভাব, একটা লেথার্জিক মানে শরীরে কোনো এনার্জি পাচ্ছেন না। ভেতরে একটা কেমন একটা ঝিমুনি, ঝিমুনি ভাব। এরকম মনে হয়? জি স্যার। This is called
আসলে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া মূলত কিছু কিছু মানুষের যারা একটু ওবেসিটিতে ভুগছে, ওবেসিটি প্রবলেম বা ওজন বেড়ে যায়, সেন্ট্রাল ওবেসিটি থাকে, শর্ট নেক হয়ে যায়, জিহ্বার গোড়াটা বড় হয়ে যায়, নাকের হাড় বাঁকা থাকে, তারপর যে ওরাল ক্যাভিটির মধ্যে স্পেস কম থাকে, ন্যারো স্পেস থাকে নাকের হাড় বাঁকার কারণে, পলিপাস যদি সমস্যা থাকে, পলিপাসের সাইনোসাইটিসের সমস্যা থাকে। এই কয়েকটা বিষয় সমন্বিতভাবে একটা রোগটাকে ইনভাইট করে। সেই রোগের নাম হচ্ছে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, OSA, যেখান থেকে নাক ডাকার শব্দ হয় এবং ঘুমের ঘরে দম ছাড়তে কষ্ট হয়। অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, স্লিপ মানে ঘুম, অ্যাপনিয়া মানে হচ্ছে আসলে শ্বাস নিতে যে সমস্যা, হ্যাঁ? সেইটাকে বলা হয় অ্যাপনিয়া বা শ্বাসকষ্ট হয়, অক্সিজেনের ঘাটতি থাকে। ঠিক ওই মোমেন্টেই হচ্ছে যে ঘুমের মধ্যে একটা দুর্ঘটনাও কিন্তু ঘটে যায়। যেমন আমাদের পার্শ্ববর্তী দেশ বাপ্পি লাহিড়ী, উনি কিন্তু অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আক্রান্ত হয়ে শেষ পর্যন্ত মারাই গিয়েছেন। সো ইটস এ ভেরি অ্যালার্মিং সাইন। তো আমরা এই মুহূর্তে আপনাকে একটু আগে দেখতে চাই যে আপনি যে কয়েকটা কথা বললাম এগুলোর কোনো সাইন আপনার ভেতরে আছে কিনা। একটু আগায় আসেন। আমরা প্রথমে আপনার ওরাল ক্যাভিটিটা দেখতে চাচ্ছি। সেখানে জিহ্বার গোড়ার থিকনেসটাও আমরা দেখি। এই যে দেখেন, ঠিকই ধরেছি, আমি যেটা ভেবেছি সেটাই। আপনার ভেতরে ওরাল ক্যাভিটির ভেতরে স্পেস খুবই কম। হ্যাঁ, আলা জিহ্বাটা অনেক লম্বা, বড় হয়ে গিয়েছে। টনসিল দুটো এনলার্জড, দুটো টনসিলই অনেক বড়। এটা একটা কারণ কিন্তু। এরপর আমরা নাক দেখবো। হ্যাঁ, নাক যদি আমরা দেখি, নাকেরও মাংস বেড়ে গেছে। এটাকে বলছি আমরা হাইপারট্রফি ইনফিরিয়র টার্বিনেট। এবং আপনার ডিএনএস আছে। ডিএনএস মানে হচ্ছে ডেভিয়েটেড ন্যাজাল সেপ্টাম, অর্থাৎ আপনার নাকের হাড়ও পাকা আছে, মাংস বেড়ে গিয়েছে। মাংস বাড়াটাকে আমরা বলি HIT, মানে হাইপারট্রফি ইনফিরিয়র টার্বিনেট। আচ্ছা, এখানে কি হয়েছিল? একটা পোড়া দাগ মনে হচ্ছে। এটা অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট না? আচ্ছা। সো কানে ঠিকঠাক মতন শুনেন? জি স্যার। কানে শুনেন না? আচ্ছা। হাই প্রেশার, ডায়াবেটিস এগুলো আছে নাকি? না, ডায়াবেটিস নাই। ওজন বর্তমানে কয় কেজি? 80। 80 কেজি না? আচ্ছা। এটা কি রিসেন্টলি বেড়েছে না কিরকম? না, এটা 80 ছিল, এখন সম্ভবত 78 স্যার। আর 2 কেজি কমেছে? 2 কেজি কমেছে। ওকে, ফাইন। তাহলে আমরা কি করতে চাই? আপনার যেহেতু এই সমস্যা থেকে আপনি মুক্তি চান, জি স্যার। মুক্তির কিন্তু খুব সুন্দর পথ আছে। আমরা আমাদের চোখের সামনে যে কারণগুলো আছে সেই কারণগুলোকে দূর করে দিব জাস্ট। আমরা একটা সিটি স্ক্যান করতে চাই আপনার। সিটি স্ক্যান করে আমরা দেখতে চাই আপনার সাইনাসের মধ্যে কোনো প্যাথোলজি আছে কিনা, সাইনোসাইটিস আছে কিনা। এই যে আপনি এদিকে ব্যথার কথা বলছিলেন না, জি স্যার। কপাল এদিকে ব্যথা, এটা কিন্তু সাইনোসাইটিসের পেইন। রুট অফ দ্য নোজ, এখানে কিন্তু আসলে চাপ দিলে ব্যথা করে। এথময়েডাল সাইনাসের মধ্যে সাইনোসাইটিস থাকতে পারে। এরপর আরেকটা কমপ্লেইন করলেন আপনার মাথা ব্যথা, এটাও কিন্তু সাইনোসাইটিসের কারণে হয়। নাক ডাকা, যেটি নাকের হাড় বাঁকা আছে, এবং আপনার গলার মধ্যে দেখলাম আপনার জিহ্বার যে গোড়াটা মোটা এবং আপনার টনসিল দুটো বড় হয়ে ওরাল ক্যাভিটি একদম কম হয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছে যে জিহ্বার ভিতরের অংশটা একেবারে আলা জিহ্বাটা কাছাকাছি। এক্স্যাক্টলি, আলা জিহ্বাটা লম্বা হয়ে গেছে। এটাকে বলে ইলংগেটেড ইউভুলা। আচ্ছা, এরপর আপনার একটু ওয়েট আর একটু কমাতে হবে হাইট অনুযায়ী। আমরা আপনার কিছু ইনভেস্টিগেশনস এই পর্যায়ে করতে চাই। সিটি স্ক্যানের কথা বললাম, একটা পলিসনোগ্রাফি টেস্ট করব। পলিসনোগ্রাফি টেস্টটা হচ্ছে কি জিনিস? এটা মাধ্যমে আমরা জানতে পারি যে আপনার কোনো অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার কোন ক্যাটাগরিতে আপনি আছেন, মাইল্ড, মডারেট নাকি সিভিয়ার। ঠিক আছে? অর্থাৎ আপনি ঘুমের মধ্যে কতটুকু আপনার অক্সিজেন স্যাচুরেশন থাকে, হার্টবিট কেমন থাকে, ব্লাড প্রেশার কেমন থাকে, পালস রেট কেমন থাকে, রেসপিরেটরি রেট কেমন থাকে, কতবার আপনার ঘুম ভাঙে, আপনার স্লিপ প্যাটার্নটা কেমন, ইচ অ্যান্ড এভরিথিং আমরা ফাইন্ড আউট করবো। অনেকগুলো প্যারামিটার আমরা লুক আফটার করবো। করার পর আমরা সিদ্ধান্ত নিব যে আপনার কি ওষুধে ভালো হবে নাকি আপনার আদার্স কোনো ডিভাইসের প্রয়োজন রয়েছে। যেমন নাক ডাকার সমস্যা থাকলে সেখান থেকে আমরা সিপ্যাপ মেশিন ব্যবহার অনেক সময় করে থাকি, বিভিন্ন ধরনের এক্সারসাইজ আমরা দেই, লাইফস্টাইল মডিফিকেশন দেই। ঠিক আছে? এই জিনিসগুলো আমরা একটা সমন্বিত ট্রিটমেন্টের মাধ্যমে সলভ করতে পারবো। অর্থাৎ আপনার যে রোগগুলো হয়েছে আমি সন্দেহ করছি সেটাকে এখন আমি কনফার্ম করব। কনফার্ম করার জন্যই আমরা কিছু ইনভেস্টিগেশন আবার নতুন করে সাজেস্ট করছি। এটা করে আমরা আশা করছি যে আপনি যে আশা নিয়ে এসেছেন মালয়েশিয়া থেকে বাংলাদেশে এই ম্যালিয়াস ইন্টার স্পেশালাইজড হসপিটালে আমার কাছে, আমি আশাবাদী, খুবই আশাবাদী যে আপনি এই রোগ থেকে সৃষ্টিকর্তা আপনাকে মুক্তি দিবেন। ঠিক আছে? আপনার জন্য শুভকামনা রইল। তো মালয়েশিয়া তো অনেক উন্নত কান্ট্রি না? তো
সেখান থেকে এখানে আসলেন, কি কি পরিবর্তন লক্ষ্য করছেন এখন দেশের? দেশের পরিবর্তন বলতে অবকাঠামোগত ডেভেলপমেন্ট আমাদের হয়েছে, হুম, বাট আমাদের চিকিৎসা ব্যবস্থাও অনেক ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু নৈতিক দিকটা আমাদের অনেকটা অবক্ষয় হয়েছে। অবশ্যই। এটা এটা আমাদের একটা, মানুষ এখন অর্থনৈতিকভাবে সচ্ছল। আমরা যে যাই বলি না কেন, আমাদের হয়তো নিম্ন আয়ের মানুষরা হয়তো তারা ইনকাম করে খেতে পাচ্ছে, বাট এদের সেভিংস হচ্ছে না। হুম, কিন্তু মানুষের লাইফস্টাইল পরিবর্তন হচ্ছে। কিন্তু এখন একমাত্র আমি যেটা একজন প্রবাসী হিসাবে মনে করি, অন্য দেশের মানুষের সাথে কম্পেয়ার যদি আমরা বলি যে আমরা মধ্য আয়ের দেশ বলি আর উন্নত দেশ বলি, তাহলে আমাদের নৈতিক কিছু পরিবর্তন আছে। এগুলি পরিবর্তন করতে পারলে আমরা সুন্দর একটা দেশ পাবো। বাহ, চমৎকার। আমরা এটা মনে করতেছি আর কি। সেটাই। তো কারণ আসুন, আমাদের দেশের মানুষ খুব কর্মঠ, আমাদের মানুষ কাজ করতে ভালোবাসে। প্রচুর কাজ করে, হ্যাঁ। জি। তো যাই হোক, এই যে মানুষগুলো যারা বিদেশে আছে, প্রবাসী আছে বিভিন্ন দেশে, তারা কিন্তু আসলে দেশের মায়া ভুলতে পারেনি। তারা কিন্তু নারীর টানে ঠিকই বাড়ি ফিরে আসে, ঘরে ফিরে আসে, ঘরের সন্তান, ঘরে সেই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের চিকিৎসককে কিন্তু দেখাচ্ছে। এটা কিন্তু আমাদের জন্য অর্জন। তো আমরা চাই যে আমরা স্বাস্থ্য ব্যবস্থাটাকে এভাবে ঢেলে সাজাবো, একটি স্মার্ট হেলথ সিস্টেম চালু করার মাধ্যমে আমাদের যারা রোগী রয়েছেন, তাদেরকে আন্তরিকভাবে সেবা প্রদান করব, বিজ্ঞানসম্মতভাবে। ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট যদি আমরা দেই, তাহলে কিন্তু আমাদের দেশের কোনো মানুষ বাইরে যাবে না। নিশ্চিত, তো নিশ্চিত স্যার। আমরা আমি নিজেও অভিভূত। আমি ভিডিওতে দেখেছি, আজকে স্যারের সামনাসামনি এসে কথা বলে সত্যি আরো বেশি অভিভূত যে ডাক্তাররা এখনো মানুষদেরকে সেবা দিচ্ছে, সময় দিচ্ছে, এমনকি রোগীর কথা শুনছে। এটা আসলে অনেক বেশি পাওয়ার। না, নিশ্চয়ই, নিশ্চয়ই। আপনি দেখবেন, আপনি চিকিৎসা গ্রহণ করুন। অনেক আপনার ভালো লাগবে। সো হোপ ফর দ্য বেস্ট। আমরা ঠিক আজকে একটি ভিডিও চিত্র নির্মাণ হচ্ছে। আমরা হয়তোবা আগামী ১ থেকে ২ মাসের মধ্যেই যে সেই স্বপ্নের যে লক্ষ্যমাত্রা সেখানে পৌঁছে যাব। অর্থাৎ ইনশাল্লাহ। আপনার যে ফিগার আজকে আপনি ছবি তুলে রাখবেন এবং ওয়েট মেজার করে রাখবেন। আমি আপনাকে এমন একটা ডিসিপ্লিনড লাইফের আ একেবারে কম্পিউটার প্রিন্টেড কপি দিয়ে দিব। আমি তৈরি করে রেখেছি। যারা এই জাতীয় প্রবলেমে আছে, হ্যাঁ? তারা যদি আমার গাইডলাইনটা ফলো করে এট লিস্ট, আমি অনেক ক্ষেত্রে বলি যে 6 মান্থস চ্যালেঞ্জ। এই 6 মান্থস এর মধ্যে একটা ড্রামাটিক্যাল রেসপন্স আসবে, যেখানে আপনি একটা পরিপূর্ণ সুস্থ সুন্দর জীবন উপভোগ করতে পারবেন। ইফ ইউ ফলো মাই অ্যাডভাইস ইনশাল্লাহ, অ্যান্ড ইনস্ট্রাকশন। ইনশাল্লাহ। ওকে, হোপ ফর দ্য বেস্ট।